নমস্কার, জ্যোতিষ কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আর একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। আজকে আমি বানাবো কাঁঠালের চিপস। তার জন্য আমি কাঁঠাল নিয়েছি, কাঁঠাল কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন এই কাঁঠালগুলো একটু ভাপিয়ে নেব। জল দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে কাঁঠালটা একটু ঢেকে দেব। অল্প সিদ্ধ করব, খুব বেশি সিদ্ধ করব না। একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে নুনটা ভিতরে একটু ঢুকবে। ঢাকা দিয়ে দেব। ভাপানো হয়ে গেছে কাঁঠাল। এবার জল থেকে আলাদা করে নেব কাঁঠালের টুকরোগুলো। একটুকু জল যাতে না থাকে এইভাবে তুলতে হবে। এবার কাঁঠালের ভিতরে সব মশলাগুলো দিয়ে দেব। নুন দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। এবার দিয়ে দিচ্ছি একটু চায়না সল্ট। এবার আদা রসুনের পেস্ট দিলাম, 2 চামচ আদা রসুনের পেস্ট দেব। তারপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লোর, 4-5 চামচ কর্নফ্লোর দেব। আপনাদের হিসাব মতো আপনারা দেবেন। এবার দিচ্ছি একটু চিকেন মশলা 1 চামচ। এবার এগুলো ভালো করে মেখে নেব। ভালো করে চারপাশে যাতে মশলাগুলো লাগে সেইভাবে মাখতে হবে। মাখা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার এক এক করে সব কাঁঠালের টুকরোগুলো ছেড়ে দেবো তেলে। কাঁঠালের টুকরোগুলো একটা একটা করেই ছাড়তে হবে তেলে, একসঙ্গে বেশি করে দেওয়া যাবে না। গ্যাসের আঁচটা সিম করে রাখতে হবে, খুব বেশি আঁচ বাড়ানো যাবে না। ধীরে ধীরে ভাজা হবে এটা, তাহলে মুচমুচে ব্যাপারটা আসবে। প্রায় ভাজা হয়ে গেছে। কাঁঠালের চিপস খেতে খুবই ভালো লাগে, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এটা ভাজা প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি কাঁঠালের চিপসগুলো। দেখলেন তো কত সহজেই বানানো হয়ে গেল। তাহলে বন্ধুরা, এইভাবে কাঁঠালের চিপস বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।